হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাকে টেকনিক্যাল রায়হান 380 চ্যানেলে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা আপনাদের নিজের নামে বাংলা রিংটোন তৈরি করবেন। আপনি চাইলে আপনার নিজের নামে অথবা আপনার প্রিয়জনের নামে সেই রিংটোন তৈরি করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, কোনো রকম অ্যাপ্লিকেশন ছাড়া কিভাবে খুব সহজে আপনি আপনার নামের কিংবা আপনার প্রিয়জনের নামে রিংটোন তৈরি করবেন, আজকের ভিডিওতে আমি সেটি দেখিয়ে দিব। ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিওটি যদি স্কিপ করে দেখেন তাহলে নিজের নামে অথবা প্রিয়জনের নামে কিভাবে রিংটোন তৈরি করতে হয় সেটি কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করুন। ভিডিও শুরু করার আগে একটি কথা ভিউয়ার্স, এখনও যারা আমাদের টেকনিক্যাল রায়হান 380 চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের টেকনিক্যাল রায়হান 380 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো নিজের নামে অথবা প্রিয়জনের নামে রিংটোন সেট করার জন্য আপনাদেরকে সবার প্রথমে একটি ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখানে ক্রোম ব্রাউজার রয়েছে, আমি আপনাদেরকে ক্রোম ব্রাউজার দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো ক্রোম ব্রাউজারে আসার পরে আপনাদেরকে সার্চ বারে একটি লেখা লিখে সার্চ করে দিতে হবে। তো কোন লেখাটি লিখবেন, এখানে আসার পরে আপনারা লিখবেন DFMR, এরপরে PARTY। দেখুন DFMR, এবারে PARTY, DFMR পার্টি লিখে আপনাদেরকে সার্চ করে দিতে হবে। তো সার্চ করার পরে আপনাদের সামনে অনেকগুলো সাইট চলে আসবে। তো সবার প্রথমে যে সাইটটি আপনারা পেয়ে যাবেন DFMR পার্টি নেম রিংটোন মেকার FDMR পার্টি, যে অপশনটি রয়েছে, যে সাইটটি রয়েছে, এটিতে ক্লিক করে দিবেন। এটিতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো নিজের নামে এবং প্রিয়জনের নামে রিংটোন সেট করার জন্য দেখুন উপরে কয়েকটি অপশন পাবেন। নেম রিংটোন মেকার নামে যে অপশনটি রয়েছে এটিতে ক্লিক করে দিবেন। এটিতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনি যদি বাংলায় সিলেক্ট করতে চান, এখানে দেখুন ইউর ল্যাঙ্গুয়েজ নামে যে অপশনটি রয়েছে এটিতে ক্লিক করবেন। আপনি যেই ভাষায় দিয়ে সিলেক্ট করতে চান সেই ভাষায় এখান থেকে সিলেক্ট করে দিবেন। আপনি যদি ইন্ডিয়ান হয়ে থাকেন তাহলে হিন্দি সিলেক্ট করে দিবেন, বাংলা হলে বাংলা, অন্য ভাষা যদি হয়ে থাকেন তাহলে অন্য ভাষা সিলেক্ট করে দিবেন। তো আমি যেহেতু বাংলায় দেখাচ্ছি সেহেতু আমি এখানে বাংলা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে দেখুন এটার পাশে রয়েছে সিলেক্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক, অর্থাৎ এখানে আপনাকে মিউজিক অ্যাড করতে হবে। তো আমি যদি এখানে ক্লিক করি, এখানে বিভিন্ন সেটের কিন্তু রিংটোন রয়েছে। আপনি যদি এগুলো না দিতে চান তাহলে নিচে দেখুন শো মোর রিংটোন নামে যে অপশনটি রয়েছে এটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনার সামনে অনেকগুলো রিংটোন কিন্তু এখানে মিউজিক চলে আসবে। তা আপনি যেটি অ্যাড করতে চান, এটি প্লাস আইকন যেটি রয়েছে এটিতে ক্লিক করলে কিন্তু সেটি অ্যাড হয়ে যাবে, এবং আপনি যদি সেটি শুনতে চান তাহলে দেখুন একদম প্রথমে প্লে বাটন যে আইকনটি রয়েছে এটিতে ক্লিক করলে কিন্তু আপনি সেই রিংটোনটি মিউজিকটি শুনতে পাবেন। তা আমি এটি দিচ্ছি না, আমি এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করে নিচ্ছি। তো এখান থেকে আমি আবার নেম রিংটোন মেকার ক্লিক করে দিচ্ছি। এখান থেকে আমি বাংলা সিলেক্ট করে দিচ্ছি। তো আমি এখান থেকে দেখুন গুগলের সিলেক্ট করে দিচ্ছি, অর্থাৎ গুগলের একটি মিউজিক আমি এখান থেকে অ্যাড করতে চাচ্ছি। তো দেখুন নিচে দেখুন সিলেক্ট মেসেজ আফটার ইউর নেম, এখানে ক্লিক করে দিবেন। তা আপনাকে যখন কেউ ফোন দিবে তখন কোন কথাটি বলবে, দেখুন এখানে অনেকগুলো রয়েছে। ফোনটি পিক আপ করুন, কেউ আপনাকে ফোন করেছে, তোমার একটা ফোন আছে, যে কোনো একটি আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। তো আমি এখান থেকে কেউ আপনাকে ফোন করছে এইটিতে সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করে দেওয়ার পরে দেখুন এখানে একটি অপশন পেয়ে যাবেন ইউর নেম নামে, অর্থাৎ আপনাকে কোন নামে এখানে আপনাকে সেই রিংটোনটি বাজবে। তো আপনি এখানে চাইলে আপনি আপনার নাম দিতে পারেন অথবা আপনার প্রিয়জনের নাম দিয়ে দিতে পারেন, অর্থাৎ আপনার যে নামে আপনাকে রিংটোনটি বাজবে সেই নামটি দিয়ে দিতে পারেন। তো এখানে আমি যেমন আমার নাম রয়েছে সেই নামটি এখানে লিখে দিচ্ছি, যেমন রায়হান ভাই, অর্থাৎ আমাকে কেউ যখন ফোন দিবে তখন বলবে রায়হান ভাই কেউ আপনাকে ফোন করছে। তো আমি এখানে রায়হান ভাই দিয়ে দিচ্ছি। আপনার যে কোনো চাইলে আপনি প্রিয়জনের নাম অথবা অর্থাৎ যার নামে আপনি রিংটোনটি তৈরি করতে চাচ্ছেন তার নাম এখানে আপনি বসিয়ে দেবেন। তো সব কিছু কমপ্লিট হওয়ার পরে দেখুন এখানে ক্রিয়েট নামে যে অপশনটি রয়েছে ক্রিয়েট অপশনে ক্লিক করে দিবেন। ক্রিয়েট অপশন ক্লিক করার পরে কিছুটা লোডিং নেবে এটি তৈরি হতে। তো দেখুন এটি কিন্তু তৈরি হয়ে গেছে দেখুন এখানে। তা আমি যদি এখন আপনাদেরকে সেই রিংটোনটি শুনিয়ে দেখাই যে এটি রিংটোন ফোন আসলে কীরকম বাজবে, তো এখানে যে প্লে বাটন আইকনটি রয়েছে এটিতে ক্লিক করে আমি আপনাদেরকে সেই রিংটোনটি আগে শুনিয়ে দিচ্ছি। রায়হানা ভাই কেউ আপনাকে ফোন করছে। রায়হানা ভাই কেউ আপনাকে ফোন করছে। তো দেখলেন ভিউয়ার্স, এখানে কিন্তু আমি আমার নাম দিয়েছি, সেজন্য কিন্তু এখানে বলছে রায়হান ভাই কেউ আপনাকে ফোন করছে। তা আপনি যেখানে দেখুন আপনি এখানে যেটি সিলেক্ট মেসেজ আফটার ইউর নেমে যেটি সেট করবেন সেটি কিন্তু এখানে বলবে, এবং এখানে আপনি যার নামটি এখানে লিখবেন তার নামে কিন্তু এই
রিংটোনটি বাজবে। আপনি যদি আপনার নাম চান তাহলে আপনি আপনার নাম বসিয়ে দেবেন, অথবা আপনি যদি অন্য কারো নাম দিতে চান তাহলে এখানে অন্য কারো নাম আপনি বসিয়ে দিবেন এবং এখান থেকে সিলেক্ট মেসেজ আফটারে আপনার যেটা প্রয়োজন সেটা আপনি দিয়ে দিবেন। তো দেখুন এরপরে এটি করার জন্য, সেট করার জন্য দেখুন এখানে একটি অপশন পেয়ে যাবেন ডাউনলোড নামে, এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে দেবেন। ডাউনলোড অপশনে ক্লিক করে দেওয়ার পরে এটি কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। দেখুন উপরে দেখুন ফাইল ডাউনলোড, অর্থাৎ এটি কিন্তু আমার ডাউনলোড হয়ে গেছে, এখন এটি কিন্তু আমার ফোনে সেভ হয়ে গেছে। এখন চাইলে আপনি কিন্তু সেখান থেকে ফোন থেকে এটি সেভ করে আপনার রিংটোন দিয়ে দিতে পারেন খুব সহজেই। তো এভাবে কিন্তু আপনি আপনার এবং আপনার প্রিয়জনের নাম দিয়ে কিন্তু খুব সহজেই কিন্তু আপনি রিংটোন তৈরি করতে পারবেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো ভিউয়ার্স, তো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য আমাদের টেকনিক্যাল রেহান 380 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো আজকে এই পর্যন্তই ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।